সদস্যরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে 5 জুলাই নতুন ডেইলি চাইপার সিক্রেট মস্কোড চলে এসেছে। আজকে কোড হইতেছে STAKE স্টেক। আজকে কোড আমি ভিডিওর এখানে আপনাদের বোঝার সাথে সুন্দর করে কোডগুলো মার্ক করে দিয়েছি, সুন্দর করে দেখাই দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, লাইক করতে ভুলবেন না।